হায়ার ব্র্যান্ডের এসি মানে একদম 10-15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। ডেটন টার্বোকুল, এই যে দেখেন এখানে কি লেখা আছে, আপ টু 15 মিটার এয়ার ফ্লো, বাইরে পানি আসার কোনো সুযোগ নাই। দেখেন কিভাবে লক করা আছে। ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজের মধ্যেই 32 গ্যাস। হাই বাজেটের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার লো বাজেটের মধ্যেই। হায়ার ব্র্যান্ডের কিন্তু রিমোটটা অনেক স্লিম, অনেকটা একদম সেলফোনের মতো। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল এসি নিয়ে কথা বলবো। হায়ারের আজকে যেটা দেখাবো এটা হচ্ছে টার্বোকুল। আর টার্বোকুলটার অফিসিয়াল এসি কিভাবে চিনবেন আর কি কি ফিচার্স আছে, কেন হায়ার ব্র্যান্ডের এসি কিনবেন, আমরা বিস্তারিত জানাবো। আমরা কিন্তু ক্রকারিজ পার্কে রয়েছি, ঢাকা ফার্মগেট এরিয়ায় আনন্দ সিনেমা হল আছে, এটা ঠিক বিপরীত পাশেই আপনারা ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। তো আজকে পুরো এসিটা আনবক্সিং করব। আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে সহযোগিতা করবে বাবু ভাই আছে। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। হায়ারের এসি তো মানে আগে আমরা আনবক্সিং করে দেখাইনি। না, এর আগে হায়ার এসি দেখানো হয় নাই। আর মূলত হায়ারের সবচেয়ে জনপ্রিয় একটা মডেল হচ্ছে টার্বোকুল। এটা কিন্তু দীর্ঘদিন আমাদের কাছে স্টক ছিল না, তো নতুন করে আবার আমাদের স্টকে প্রোডাক্ট চলে আসছে। যারা আমাদের কাছ থেকে এর আগে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়েছেন তাদের উদ্দেশ্যেই বলছি, আজকে কিন্তু আমরা হায়ার একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, সম্পূর্ণ স্টোর প্রাইস দিব। আর এটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল ইনটেক প্রোডাক্ট, আমরা এই প্রোডাক্টটা আনবক্স করে এটা ওয়ারেন্টি পলিসি, এইটার মধ্যে কি কি অ্যাকসেসরিজ দেওয়া আছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা একটু খোলা শুরু করি। হায়ারের প্রোডাক্ট নিয়ে কথা বলার কিছু নাই, কিন্তু তারপরও একটা ব্যাপার থাকে, যারা নতুন এসি নিচ্ছেন তাদের একটু জানা দরকার যে আসলে কি কারণে আপনারা হায়ার এসিটা নেবেন। আচ্ছা, তা সর্বপ্রথম এটা আমরা আনবক্স করব। ওকে, আনবক্স করে দেখাবো যে এটার মধ্যে কি কি আছে। হ্যাঁ আচ্ছা, আমরা আপনাদের সামনে ডাইরেক্ট আনবক্সিং করছি। আর হায়ারের এসি গুলোর সাথে যা যা লাগে এগুলো কিন্তু সবই ম্যাক্সিমাম দেওয়া থাকে। অনেক শোরুমে কিন্তু দেখা যাচ্ছে আপনি এসি নিলেন, এসি পরে ছোট ছোট অ্যাকসেসরিজগুলো আবার প্রাইস ধরে কেনা হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রাইসটা অনেক বেশি পড়ে যায়। আমরা আজকে একদম ক্লিয়ার করে দিব আপনার এখানে টোটাল কি কি আছে, যে জিনিসগুলো সম্পূর্ণ একটা ইনটেক প্রোডাক্টে থাকা দরকার। ওকে, সর্বপ্রথমে আমি দেখাচ্ছি, এখানে আছে আপনার অফিশিয়ালি ওয়ারেন্টি কার্ড। এই যে দেখেন লেখা আছে এই যে ই ওয়ারেন্টি। ই ওয়ারেন্টি বলতে আপনি ওয়ারেন্টি কার্ডের পাশাপাশি এটা ই ওয়ারেন্টি চালু করতে পারেন, অনলাইন ওয়ারেন্টি, যেটা নাম্বারের মাধ্যমে আপনি এটা অফিশিয়ালি ভাবে ওয়ারেন্টি অ্যাক্টিভ করে রাখবেন সব সময় সার্ভিস পাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই একটা। তারপরে এখানে আছে রিমোট। আচ্ছা, হায়ার ব্র্যান্ডের কিন্তু রিমোটটা অনেক স্লিম, অনেকটা একদম সেলফোনের মতো। দেখেন একদম ছোট, আর এটা খুবই সুন্দর একটা জিনিস। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, কিন্তু আপনি এখানে অনেক অপশন পাবেন, টার্বো থেকে শুরু করে অনেকগুলো মোড, এগুলো পরে আলোচনা করছি। ওকে, একটা একটা করে আগে জিনিসগুলো দেখাই। আচ্ছা, তো আমরা পাশাপাশি যদি এখানে একটু খেয়াল করবেন, হায়ার ব্র্যান্ডের এসি গুলো কিন্তু আপনার ফুল বক্সে কিন্তু ককশিট দেওয়া। আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসটা ট্রান্সপোর্টে যাতে আপনার ক্ষতি না হয়ে যায়। আচ্ছা, আপনি একটা এসি নিয়েছেন, এসিটা বিভিন্ন জায়গায় নিতে পারেন, দেখা যাচ্ছে আপনার বাসা দূরে, এটা ভ্যানে নিলেন বা গাড়িতে নিলেন, যাতে প্রোডাক্টের ক্ষতি হয়ে না যায়। ঢাকা থেকেও তো ঢাকার বাইরে প্রোডাক্ট আমরা কুরিয়ার করি, প্রোডাক্টের যাতে কোনো প্রবলেম না হয় সেই ক্ষেত্রে এগুলো সম্পূর্ণ ককশিট দেওয়া আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্টটা সেফ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওয়াটার পাইপ থাকবে। আচ্ছা, ওকে, আমরা যদি একটু ককশিট দিয়ে অনেক সুন্দর করে কিন্তু মোড়ানো। আচ্ছা, হ্যাঁ, ওকে, এই যে আমরা যে এসিটা আছে এটা কিন্তু ডিরেক্ট হচ্ছে আনবক্স করে ফেললাম। হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে যে ব্যাটারিগুলো আছে এটা কিন্তু চাইনিজ, রিমোটের ব্যাটারিটাও দেওয়া আছে, গ্লোবাল ব্র্যান্ডেড ব্যাটারি। ওকে, আচ্ছা, আমরা জাস্ট হচ্ছে এসিটা হচ্ছে আপনাদেরকে একটু আনবক্স করে এখন রেখে দেখেন। হ্যাঁ, ওকে, এই হচ্ছে আসলে এসিটা। অনেক সুন্দরভাবে এসিগুলো কিন্তু আসে, এবং এখন কিন্তু হায়ার ব্র্যান্ড এসিগুলো কি বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে? না, এটা সম্পূর্ণ গ্লোবাল। এটা গ্লোবাল, চায়না থেকেই আসে। আচ্ছা, চায়না থেকেই আসে। আপনার শুধু বাংলাদেশে এগুলা কিউসি চেক করা হয়। এই যে দেখেন, এটা হচ্ছে প্রোডাক্ট, এই হচ্ছে হায়ার। এবার আমরা কথায় আসি যে আপনি হায়ার এসি কেন কিনবেন। আচ্ছা, এই প্রশ্নটাই অনেকে থাকতে পারে যে ভাই বাজারে তো আরো অনেক কোম্পানি আছে, হায়ারটা মূলত কি কি কারণে কিনবো। দেখেন, আপনি যদি একটা নন ইনভার্টার এসি কিনেন এবং আপনার বাজেট যদি কম হয়, কিন্তু আপনি যদি জানেন যে একটা এসিতে কোন গ্যাসের এসিটা সবচেয়ে ভালো, আপনি একটু কাছে আসলে আমি দেখাবো। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে R32। দেখেন, এখন আপনি যদি বাজারে যদি সবার কাছ থেকে শুনেন যে R32 গ্যাসের এসিটা সবচেয়ে ভালো, এবং আপনি যদি R32 গ্যাসের একটা এসি কিনতে যান, যেই কোনো ব্র্যান্ডেই যান, বিশেষ করে ভালো টপ ব্র্যান্ডে গেলে কিন্তু 80 থেকে 90 হাজার টাকা লাগবে 1.5 টনের একটা এসি কিনতে। আচ্ছা আচ্ছা, যেই এসিতে তারা 32 গ্যাসটা ব্যবহার করে। কিন্তু আপনি খেয়াল করবেন হায়ার ব্র্যান্ড, একমাত্র হায়ার ব্র্যান্ডই দিচ্ছে
ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটা সিরিজের মধ্যেই 32 গ্যাস। আপনি অন্য কোম্পানিতে কিন্তু 410 নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখা যায় যে 90% ব্র্যান্ডের নন ইনভার্টার এসি গুলো 410, শুধুমাত্র ইনভার্টার যেগুলো 70 এর উপরে সেগুলাতে 32টা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই বোঝা যাচ্ছে যে আপনি একটা হাই বাজেটের একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার লো বাজেটের মধ্যে। আর বিশেষ করে বাসাবাড়িতে কিন্তু বর্তমানেও 85% ফ্যামিলি নন ইনভার্টার ব্যবহার করে, কারণ একটা রুমে কিন্তু আপনি টানা এসি চালাতে পারবেন না, আপনার বিভিন্ন কাজ থাকতে পারে, আপনি কাজের মাথায় তো এসি অন করে রাখবেন না, রান্নাঘরে যাচ্ছেন এই কাজ সেই কাজ, এত কাজের মধ্যে কিন্তু এসিটা লং টাইম চলবে না, একমাত্র রাতেই হয়তো দেখা যায় 4-5 ঘন্টা টানা চলবে, কিন্তু গ্যাপ শটে এসি গুলো চলা হয়। আচ্ছা আচ্ছা ওকে। তো আমাদের এখানে সর্বপ্রথম ফ্যাসিলিটি পাচ্ছেন দেড়টন টার্বোকুল। এই যে দেখেন এখানে কি লেখা আছে, আপ টু 15 মিটার এয়ার ফ্লো। আচ্ছা, লং ডিসটেন্স এয়ার ফ্লো অন্য যে কোনো ব্র্যান্ডের সাথে টক্কর দিতে পারবে। 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, এটা কিন্তু আপনার এসি অন করার সাথে সাথে ঠান্ডা বাতাস পাবেন। আচ্ছা আচ্ছা, যে কোনো ব্র্যান্ড এসি অন করলে কিন্তু কমসে কম 30 সেকেন্ড পরে কুলিং দেয়, হাই কোয়ালিটি এটা ইনস্ট্যান্ট। হ্যাঁ, তারপরে দেখেন এটার মধ্যে 100% কপার পাইপ পাবেন এবং পাইপগুলো হবে অনেক মোটা। আর এই এসিটার উপর থেকে আমি দেখাই, এটা এয়ার ফ্লোর। এই যে দেখেন এয়ার ফ্লো ইন যেখানে আছে, এখানে দেখেন ইভাপোরেটরের যে লেয়ারগুলো আছে সব লক করা। আচ্ছা, বাইরে পানি আসার কোনো সুযোগ নাই, দেখেন কিভাবে লক করা আছে। এই যে দেখেন প্রতিটা জায়গা দেখেন সম্পূর্ণ আপনার এই যে দেখছেন এই যে লক করে দেখেন, এই যে একটা লক, আচ্ছা দুইটা লক, এভাবে এটা কিন্তু 4টা লেয়ার। হ্যাঁ 4টা লেয়ার এবং প্রতিটা লেয়ার লক করা আছে। আচ্ছা, আপনি এটা ব্যবহার করেন 10-15 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। হায়ার ব্র্যান্ডের এসি মানে একদম 10-15 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা হিডেন ডিসপ্লে, অন করলে এখানে ডিসপ্লেটা শো হবে। আচ্ছা আচ্ছা, আপনি 5 বছরে পাবেন কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের জন্য 5 বছরের 1 ইয়ার্স পাবেন পার্টস, আফটার সেল সার্ভিস পাবেন 1 ইয়ার্স। আচ্ছা, দেখেন গ্যাস আর 32 এই একটা পজিটিভ দিক আছে। বিল্ড কোয়ালিটি, আচ্ছা বিল্ড কোয়ালিটি অন্যান্য ব্র্যান্ডের তুলনায় হায়ার ব্র্যান্ডের বডি ভালো। আচ্ছা আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার যদি শোরুম ভিজিট করে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি একটা শোরুমে যান, প্রোডাক্ট হাতে ধরে দেখেন। ইলেকট্রিক্যাল যে বিষয়টা আছে, যেহেতু এটাও একটা গ্লোবাল ব্র্যান্ড, তাদের অবশ্যই একটা দিক থাকবে, তারা সার্ভিস পলিসি মেনটেন করে এই প্রোডাক্ট মার্কেটিং করে, কিন্তু বিল্ড কোয়ালিটির দিক থেকে হায়ার খুবই ভালো হবে। আচ্ছা, আর আজকে আমরা তো এটাতে দিব ধামাকা ডিসকাউন্ট। এটা কি আপনার যেটা টার্বোকুল, এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? এটা মূলত নন ইনভার্টার, এনার্জি সেভিং। প্রাইস কম। আজকে আমরা এটা কিভাবে ডিসকাউন্ট দেওয়া যায় বলেন? আচ্ছা, কত? আমরা চাচ্ছি ডাইরেক্ট এসির উপরে ডিসকাউন্ট দিয়ে দিতে। তাহলে কত দাম? যারা আমাদের স্টোরে আসবে, আমাদের শোরুমটা ভিজিট করবে, অনেকে বলে যে ভাই শুধু এসি দেন, আমি আমার লোক দিয়ে লাগাই নিব। অনেকের বাসাবাড়ি তো দূরে ভাই, এই ঝামেলাগুলো করতেই চায় না। আচ্ছা ভাই, কত দিলে সুবিধা হয় বলেন? বাজারে তো অনেকেই 54-55 বিক্রি করে। আচ্ছা আচ্ছা, আমি আজকে একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটার অফিশিয়াল প্রাইস কত? এটা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদ আছে। আচ্ছা, আমরা এটা বর্তমানে আপনাকে অনলি স্টোর প্রাইস দিয়ে দিচ্ছি এসির উপরে 47,500 টাকা। 47,500 টাকা। 47,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এসে এসিটা নিতে পারেন। আর ফিটিং করাতে চাইলে কেউ ফিটিং যদি কারো লাগে, সেই ক্ষেত্রে এটা ফ্লোর অনুযায়ী, অনেকে 2 তলায় থাকে, অনেকে 10 তলায় থাকে। আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই ডিসকাস করে এটা নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য বলি, ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারিটা দিয়ে দিব সারা বাংলাদেশ। হ্যাঁ, ঢাকার মধ্যে যারা চাচ্ছেন যে ভাই আমি প্রোডাক্টটা নিতে চাচ্ছি, আমার ফিটিংস লাগবে না, আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে দিব, সেটা আলোচনা করে। আচ্ছা, শুধু এসির প্রাইস পড়বে 47,500 টাকা। আচ্ছা, আপনারা বিশেষ করে এটার কিন্তু ইনডোর আউটডোর টোটালি একদম আমি বলে দিচ্ছি, টোটালি প্রোডাক্টটা পাবেন আপনারা প্যাকেজ প্রাইস। আপনার বিল্ড আপ কোয়ালিটি অনেক হাই, এটা 55 নিচে আপনি কমপ্লিট করতেই পারবেন না। আচ্ছা, আমরা আজকে এসির উপরে দিয়ে দিচ্ছি মাত্র 47,500। তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 47,500 টাকায় হায়ার ব্র্যান্ডের চমৎকার এই এসিটা কোকারিজ পার্ক থেকে আপনারা নিতে পারেন।